হরে কৃষ্ণ। জয় শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ গান্ধারবিকা গিরিধারী শ্রী রাধা বিনোদ বিহারী যুগ জয়। জয় নিতুলা কৃষ্ণ গং বিষ্ণুপত অষ্টত্তর শত শ্রী শ্রী ভক্তি বেদান্ত বামন গোস্বামী গুরু মহারাজ কি জয়। জয় নিতুলা কৃষ্ণ পরিপচ অজয় তিরণ্ডী স্বামী ভক্তি বেদান্ত মধুসূদন গোস্বামী গুরু মহারাজ কি জয়। জয় ভক্তি প্রজ্ঞান কেশব গোস্বামী মহারাজ কি জয়। জয় ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ কি জয়। জয় গুরু পরম্পরা কি জয়। জয় অনন্ত অনন্ত কোটি ভক্তবৃন্দ কি জয়। জয় জয় নিতাই গৌর প্রমানন্দে হরি হরি বলে মন। অজ্ঞানাতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিतं যেন তস্मै শ্রী গুরুবে নমঃ। বঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শিবসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। বিষয় কালকের যে ভিডিও প্রথম ছাড়া হয়েছিল তার পরবর্তীকাল থেকে এই প্রভু যে লীলাগুলো করেছিলেন সেই বিষয়ে আমি অবগত করছি। এত পরি পুনরপি করিয়া প্রণাম জোর হাতে ভক্তগণে বন্দে ভগবান। প্রভু নিজেই সবাইকে বন্দনা করছেন। উদ্দণ্ড নিত্য প্রভু করিয়া হুঙ্কার চক্রভূমি ভ্রমে বইছে আলত আকার। নিত্যপ্রভুর যাহা পরে পদতল শশাঘর হইল মহি করে টলমল। স্তম্ভ স্থেদ পুলক অশ্রু কম্প বৈবর্ণ নানাভাবে বিবর্ষত গর্ব হর্ষ দৈন। আছাড় খাইয়া পরে ভূমে পরি যায় সুবর্ণ পর্বত জইছে ভূমেতে লোটায়। নিত্যানন্দ প্রভু দুই হাত প্রসারিয়া প্রভুরে ধরিতে চাহে আশপাশ ধাইয়া। প্রভু পাছে প্রভু আচার্য করিয়া হুঙ্কার হরিবোল বলে বারবার। লোক নিবারিতে হইল তিন মণ্ডল। প্রথম মণ্ডল নিত্যানন্দ মহাবল কাশীশ্বর মুকুন্দ আদি যত ভক্তগণ হাতাহাতি করে হইল দ্বিতীয় আবরণ। বাহিরে প্রতাপরুদ্র লইয়া পত্রগণ মণ্ডপ হইয়া করে লোক নিবারণ। হরিচন্দনের স্কন্ধে হস্ত আলম্বিয়া প্রভুর নিত্য দেখে রাজা আবিষ্ট হইয়া। হেনকালে শ্রীবাস প্রেমাবিষ্ট মন রাজার আগে রহি দেখে প্রভুর নর্তন। রাজা আগে হরিচন্দন দেখে শ্রীনিবাস হস্তে তার স্পর্শ করি ওহে এক পাশ। নিত্যাবেশে শ্রীবাস কিছুই না জানে বারবার ঠেলেতে ক্রোধ হইল মনে। চাপড় মারিয়া তারা কইল নিবারণ চাপড় খাইয়া ক্ষুব্ধ হইল হরিশ্চন্দন। ক্ষুব্ধ হইয়া তারে কিছু চাহে বলিবারে আপনি প্রতাপরুদ্র নিবারিল তারে। ভাগ্যবান তুমি ইহার হস্তস্পর্শ পাইলা আমারও ভাগ্য নাহি তুমি কৃতার্থ হইলা। প্রভুর নৃত্য দেখি লোকে হইল চমৎকার অন্য আছুক জগন্নাথ আনন্দ অপার। রত স্থির হইল আগে না করে গমন অনিমিষ নেত্র করে নিত্য দর্শন। সুভদ্রা বলরামের হৃদয় উল্লাস নিত্য দেখি দুই জনার শ্রীমুখতে হাস। প্রচণ্ড নিত্য প্রভু অদ্ভুত বিকার অষ্ট সাহিত্যিক ভাব হইল সমকাল। মানস ভ্রণ সমরম বৃন্দ পুলকিত শিমলির বৃক্ষ যেন কণ্টক বেষ্টিত। এক এক দণ্ডের কম্প দেখি লাগে ভয় লোকে জানে দন্ত সম খসিয়া পড়ায়। সর্বাঙ্গে প্রচ্ছেদ্য তাতে রক্ত দগ গম যজ গণ কদগ বচন। জলযন্ত্র ধারা জইছে বহে অশ্রু জল আশেপাশে লোক যত ভিজিল সকল। দেহকান্তি
গৌরবর্ণ দেখিয়া অরুণ, কভু কান্তি দেখি যেন মল্লিকা পুষ্পসম, গম্বুস্তম্ভ কভু প্রভু ভূমিতে লুটায়, শুকনো কাষ্ঠ সম হস্ত পদহস্ত না চলায়, কভু ভূমে পড়ে কভু শ্বাস হয় হীন, যাহা দেখি ভক্তগণের প্রাণ হয় ক্ষীণ, কভু নেত্র নাসায় জল মুছে পড়ে ফেন, অমৃতের ধার চন্দ্র বিচ্ছেদ বহে যেন, সেই ফেন লইয়া শুভানন্দ কইল পান, কৃষ্ণপ্রেম ঋষ দেহ ভাগ্যবান, এই মতো তাণ্ডব নৃত্য কইল কতক্ষণ, ভাব বিশেষ প্রভুর প্রবেশিল মন, তাণ্ডব নৃত্য ছাড়ি স্বরূপের আজ্ঞা দিল, হৃদয় জানিয়া স্বরূপ গাইতে লাগিল, সেই তো পরাণনাথ পাইনু, যাহা লাগি মদন দহনে বুঝি গেনু, এই ধোয়া উচ্চস্বরে গায় দামোদর, আনন্দে মধুর নৃত্য করেন ঈশ্বর, ধীরে ধীরে জগন্নাথ করেন গমন, আগে নৃত্য করি চলেন সচিরনন্দন, জগন্নাথের নৃত্য দিয়া সবে নাচে গায়, কীর্তনিয়া সহপ্রভু পাছে পাছে যায়, জগন্নাথ মগ্ন প্রভুর নয়ন হৃদয়, শ্রীহস্ত যুগে করে গীতের অভিনয়, গৌর যদি পাছে চলে শ্যাম হয় স্থিরে, গৌর যদি আগে চলে শ্যাম চলে ধীরে ধীরে, এই মতো গৌর শ্যামে দোহে ঠেলা ঠেলি, শরথের শ্যামের রাখে গৌর মহাবলী, নাচিতে নাচিতে প্রভু হইলা সম্বতর, হস্ত তুলি শ্লোক পরে করি উচ্চস্বর, এই শ্লোক মহাপ্রভু পরে বারবার, স্বরূপ বিনা অর্থ কেহ না জানে তাহার, একমাত্র স্বরূপ দামোদরই তার অর্থ জানেন, অন্য কেউ তার বুঝতে পারে না, জানেন না। এই শ্লোক পূর্বে করিয়াছিলেন ব্যাখ্যান, শ্লোকের ভাবার্থ করি সংক্ষেপে একখান, পূর্বে জয়ছে কুরুক্ষেত্রে সব গোপীগণ, কৃষ্ণের দর্শনে পাইয়া আনন্দিত মন, জগন্নাথ দেখি প্রভু সে ভাব উঠিল, সেই ভাবাবিষ্ট হইয়া ধুলায় গাওয়াইল, অবশেষে রাধাকৃষ্ণে করে নিবেদন, সেই তুমি সেই আমি সেই নব সংঘম, তথাপি আমার মন হরে বৃন্দাবন, বৃন্দাবনে উদয় করাও আপন চরণ, ইহা লোকরণ্য হাতি ঘোড়া রথধ্বনি, তাহা পুষ্পরণ্য ভৃঙ্গ পিক নাদ শুনি, এই রাজবেশে সঙ্গে সব ক্ষত্রিয়গণ, তাহা গোপ বেশে সঙ্গে মুরলীবাদন, ব্রজে তাহার সঙ্গে যেই মুখ আস্বাদন, সেই সুখ সমুদ্রের ইহা নাহি এক কণ, সেই আনন্দ তার এক কোণাও নয়, আমা লইয়া পুনঃ লীলা করহ বৃন্দাবনে, তবে আমার মনোবাঞ্ছা হয়তো পূরণে, ভগবানে আছে জয়ছে রাধিকা চরণ, পূর্বে তাহা সূত্র মধ্যে করিয়াছি বর্ণন, এই ভাবাবেশে প্রভু পরে আর শ্লোক, এই সব শ্লোকের অর্থ নাহি বুঝে লোক, স্বরূপ গোসাই জানে না করে অর্থ তার, স্বরূপ গোসাই কইল সে যে অর্থ প্রচার, স্বরূপ সঙ্গে যার অর্থ করে আস্বাদন, নিত্য মধ্য সেই শ্লোক করেন পঠন, হৃদয় অন্যের হৃদয়ে মন মোর সম বৃন্দাবন, মনে বনে এক করি জানি, তাহা তোমার পদোদয় করাহ যদি উদয়, তবে তোমার পূর্ণ কৃপা মানি, প্রাণনাথ শুনো মোর নিবেদন, ব্রজ আমার সদন তাহা তোমার সঙ্গম, না পাইলে না রহে জীবন, পূর্বে উদ্ধব দ্বারে একে সাক্ষাৎ
আমারে যোগ জ্ঞানে কহিলা উপায়, তুমি বিদগ্ধ কৃপাময়। জানো আমার হৃদয় মোরে ওইছে কহিতে না বুঝায়। চির চিত্তকারী তোমা হইতে বিষয়ে চাহি লাগাইতে, যত্ন করি নাহি কারিবারে। তার ধ্যান্য শিক্ষা করাও লোক হইয়া হইয়া মর। স্থান স্থান না করো বিচার, নহে গোপী গোপেশ্বর। পদকমল তোমার ধ্যান করি পাইবে সন্তোষ। তোমার বাক্য পরিপাটি, তার মধ্যে খুঁটিনাটি শুনি গোপীর আরো বারে রোষ। দেহস্মৃতি নাহি যার, সংসার কূপ তাহার তার, তাহা হইতে না চাহে উদ্ধার। বিরহ সমুদ্র জলে কাম তিমিরি গিলে, গোপীগণে নেহতার পার। বৃন্দাবনে গোবর্ধন, যমুনা পুলিন বন, সেই কুঞ্জে রসাদিক লীলা। সেই ব্রজের জনগণ, মাতা পিতা বন্ধুগণ, বড় চিত্র কেমনে বাসরিলে। বিদগ্ধ মৃত সমগুণ, স্নিগ্ধ করুণ। তুমি তোমার নাহি সোলাভাস, তবে তবে যে তোমার মন নাহি স্বরে ব্রজজন। সে আমার দৈবব্য বিলাস, না দেখি আপন দুঃখ, দেখি ব্রজের শরীর মুখ্য। ব্রজজনের হৃদয় বিদরে, কিবা মার ব্রজবাসী, কিবা জিয়া ব্রজে আসি। কেন জিয়া দুঃখ সবাই রে। তোমার যে অন্য বেশ, অন্য সঙ্গ, অন্য দেশ। ব্রজজনে কবু নাহি ভাই, ব্রজভূমি ছাড়িতে নারে। তোমা না দেখিয়া মরে, ব্রজজনের কি উপায় হইবে। বঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু ভৈব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।